হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল কুক অ্যান্ড ফুড। আর আজকের রেসিপি কলার মোগলাই। এটা খেতে খুবই সুস্বাদু ছিল। বিকালের নাস্তায় আপনিও আপনার বাচ্চাকে এভাবে কলার মোগলাই বানিয়ে দিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে দিয়ে দেব রান্নার সয়াবিন তেল। তেলটা আমি সামান্য পরিমাণে ব্যবহার করেছি। এবারে ময়দাটা আমি ভালো করে ময়াম করে নেব। ময়দা ময়াম করা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোতে একটু তেল মাখিয়ে আমি রেস্টে রেখে দেব। এরপরে আমাদের যা লাগছে সেটা হলো কলা। আমি এখানে 3টি কলা নিয়েছি। কলা 3টি আমি ভালোভাবে ছিলে আমি এগুলোকে কুটি কুটি করে কেটে নেব। এরপরে লাগছে ড্যানিশ দুধ। এই 3টি উপকরণ দিয়ে আপনারা মজাদার এই কলার মোগলাই বানিয়ে নিতে পারেন। আমি একটা ডো নিয়ে এখন বেলে বড় করে নিচ্ছি। এরপরে আমি একটু চিনি ছিটিয়ে দেব। টুকরো টুকরো করে রাখা কলাগুলো আমি এখন ছড়িয়ে দেব। কলার উপরে আমি ড্যানিশ দুধটা ছড়িয়ে দেব। আমার সব উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা মোগলাইর শেপ দিয়ে নেব। একটি ফ্রাই প্যানে তেল গরম করে মোগলাইটি আমি ভাজার জন্য ছেড়ে দেব। একটা স্প্যাচুলা দিয়ে আমি গরম তেলটা উপরে করে দিয়ে দিচ্ছি। এতে করে এপাশ ওপাশ সমানভাবে হয়ে যাবে। দেখুন আমার মোগলাইটা কিভাবে ফুলে উঠেছে। এক পাশ হয়ে গেলে আমি অপর পাশে উল্টে দেব। এভাবে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। উপর থেকে একটু ড্যানিশ দুধ দিয়ে আমি সাজিয়ে নিলাম প্লেটে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। বিকেলের নাস্তায় বাচ্চাদের এভাবে মোগলাই বানিয়ে দিলে তারা খুশি হয়ে যাবে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।